Hello, my lovely viewers. Assalamu alaikum. This is Nishu, and welcome back to my another new vlog. যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো আকাশ দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, তবে আমাদের বৃষ্টি ভালো লাগলেও বৃষ্টি কিন্তু সবার জন্য অতটা প্লেজেন্ট না। তো যাই হোক, আমি কিন্তু আজকে একটু ঢ্যাঁড়স ভর্তা করছি। তো ঢ্যাঁড়স ভর্তার রেসিপি আমি জানি না কোথাও ইউটিউবে আছে কি না, তা আমি আমার মতো করে রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব উপকারে আসবে, কারণ আমি যখন নতুন রাঁধুনি ছিলাম তখন কিন্তু আমি ঢ্যাঁড়সটা খুব ভালো ভর্তা করতে পারতাম না। এটা সবসময় আমাকে আমার মা এবং আমার শাশুড়ি মায়ের উপর ডিপেন্ডেন্ট থাকতে হতো। তো আজকের ভিডিওটায় আমি কিন্তু তেমন কিছু শেয়ার করছি না, শুধু এই ভর্তার রেসিপিটাই শেয়ার করছি। আসলে আমার মনটা বেশি একটা ভালো নেই, কারণ হচ্ছে আমার যে ইউটিউবের এই চ্যানেলটা, এটা তেমন একটা রিচ পাচ্ছে না। তো আমি আসলে একটু ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো ভিডিওটা আসলে রেগুলার না দিলেও সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যাবে, এই জন্য আসলে ভিডিওটা দিচ্ছি। তো জীবনে অনেক কিছুই চেষ্টা করেছি, দেখি এখানে সফলতা পাই কিনা। আমি জানি আমার আপু এবং ভাইয়েরা সবাই যদি আমাকে সাপোর্ট করেন, তবে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো এবং ইনশাল্লাহ আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো। তো যাই হোক, এই তো এপাশে আমি ডিম ভুনা করছি। একটা কিন্তু প্রবাদ আছে আমাদের বাংলাদেশের, মোটামুটি আমরা সবাই এই প্রবাদটা জানি যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। তো আসলে যে পারে সে কিন্তু সব কিছুই পারে মোটামুটি, আর যে পারে না, মানে পারার ইচ্ছা থাকে না, চেষ্টা থাকে না, সে কিন্তু কিছুই পারে না। তো সে কিন্তু শুধু বিভিন্ন অজুহাত দেখায়। তো আমার এটা নেই, আমার ওইটা নেই, আমার এটা পারতে হলে বা করতে হলে এইটা লাগবে, ওইটা লাগবে। তো এটাই হচ্ছে আসলে মানে একটাই কথা, যে হচ্ছে পারার ইচ্ছা থাকতে হবে, জানার ইচ্ছা থাকতে হবে, এবং অবশ্যই সেটাকে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে হবে, তবে কিন্তু শেখা যায়। আর এই যে কথাটা বললাম, এটা বলার পিছনে আসলে একটাই কারণ, সেটা হচ্ছে আমি কিন্তু একটা সময় এই ঢ্যাঁড়স ভর্তাটা করতে পারতাম না। এই ঢ্যাঁড়স ভর্তা খেতে হলে আমাকে আমার আম্মু এবং আমার শাশুড়ি মায়ের হেল্প নিতে হতো। আর আমি যদি কখনো করতাম, দেখা যেত খুব খারাপ হতো। এই যেমন খুব বেশি সিদ্ধ হয়ে যেত এবং অলমোস্ট গলে গলে যেত, যেটা কিনা ভালো লাগতো না। আর তা না হলে হতো কি, শক্ত থেকে যেত, যেটা খাওয়াই যেত না, আমি নিজেই খেতে পারতাম না। এই তো আমার ঢ্যাঁড়সটা কিন্তু ভর্তার করার জন্য অলমোস্ট রেডি। এটা সিদ্ধ হয়ে গেছে, এই তো চেক করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখন এটার জালটা আমি পুরোটা বাড়িয়ে দিয়ে হালকা নেড়ে তারপরে নামিয়ে নেব পানিটা শুকিয়ে। তো এই তো আমার পাশে কিন্তু ডিমের তরকারিটার জন্য ডিমের ইয়াটা কিন্তু রেডি হয়ে গেছে, কারিটা। তো এর মধ্যে এখন ডিমটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে দিব। আর আমি যেন হতাশা থেকে বেরিয়ে আসতে পারি, তাই আপনাদের সবার সাহায্য আমি কামনা করছি। আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আপনার এই একটি লাইকের জন্য আমার ভিডিওটি কিন্তু অনেকের কাছেই পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন, কথা দিচ্ছি সামনে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। তো আমি কিন্তু গতকাল একটু শপিং করতে গিয়েছিলাম, এবং সেই ব্লগটি খুব দ্রুতই আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু সামনে কোরবানির ঈদ আসন্ন। তাই আমি ক্রোকারিজের আইটেম কিছু পারচেস করেছি, আর কি কি করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন কিন্তু আমি একটু ঢ্যাঁড়স ভাজিও করব, যেহেতু আমি অনেকগুলো ভিডিওতেও বলেছি এর আগে যে আমার বাসায় কিন্তু অলওয়েজ ঢ্যাঁড়স ভাজি করতে হয়, অথবা একটু মিষ্টি কুমড়া ভাজি করতে হয়, যেহেতু আমার বাচ্চাদের পছন্দ এবং ওরা এটা হলে একটু ভালো মানে খেতে পারে। সাথে যে কোনো কিছুই থাক, একটু ডাল এবং যে কোনো একটা ভাজি আমার রাখতেই হয় ওদের জন্য।
তো আমি কিন্তু ঢ্যাঁড়স ভাজিটা প্রতিদিন মশলা দিয়ে ভাজি না, যেমন আজকে কিন্তু একটু মশলা আমি অ্যাড করেছি এটাতে। হালকা একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, হালকা একটু মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে তারপরে অ্যাজ ইউজুয়াল ভাজি যেভাবে করে সেভাবেই করছি। তবে আমি কোনো দিন মশলাটা অ্যাডও করি না, কারণ টেস্টটা একটু চেঞ্জ করতে ভালো লাগে। রেগুলার যেহেতু একই খাবার দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে টেস্ট অনেকখানি ভ্যারি করে মশলাটা দেওয়া এবং না দেওয়ার মধ্যে। তো এই তো এখন আমি কিন্তু ঢ্যাঁড়সটা ভর্তা করব। এই তো দেখতে পাচ্ছেন আমার ঢ্যাঁড়সটা কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, যেমন এটার কালার রয়েছে ঠিক, এবং এটা কিন্তু গলে একদম মিশে যায়নি। আমি হাত দিয়ে চটকে এটাকে গলাবো। সো এটা কিন্তু ভর্তার জন্য পারফেক্ট। আর এই তো আমি হাতে সরিষার তেল নিয়ে দেন শুকনা মরিচটা আমি ভর্তা করছি, ভর্তার জন্য প্রিপেয়ার করছি। আর এখানে কিন্তু আমি 2টা আইটেমের ভর্তার জন্য পেঁয়াজ এবং শুকনো মরিচ নিয়েছি। তো আমি দেখা যায় কি প্রায় সময় এমন করে 2-3টা ভর্তার আইটেম করলে এভাবে শুকনো মরিচ আর পেঁয়াজটা একসাথে করে মেখে নিয়ে তারপর ওটাকে ভাগ ভাগ করে নিই, যাতে করে আমার ভর্তা বানানোটা একটু সহজ হয়ে যায় এবং দ্রুত হয়ে যায়। আমার মনে হয় আমার মতো এই টিপসটা অনেকেই জানেন এবং ফলোও করেন। তো যেসব নতুন রাঁধুনি আপুরা আছেন আমার চ্যানেলে, তাদের জন্য কিন্তু একটা খুবই কাজে দেবে। তো এই তো আমি কিন্তু আলাদা করে পেঁয়াজ মাখাটা রেখে দিলাম। ওইটা ইটসেলফ একটা ভর্তা, ওইটুকুই একটা ভর্তা আর কি, পেঁয়াজ মাখা যেটাকে বলে। ওটাকে একটু ধনেপাতা দিলেও হয়, না দিলেও হয়। তো পেঁয়াজ ভর্তা। আর এই তো আমি কিন্তু আগে থেকে টমেটোটা কেটে রেখেছিলাম, এখন এটাকে হাত দিয়ে তুলে নিচ্ছি যেই পাত্রটায় রেখেছিলাম, এতে করে এটার যে এক্সট্রা পানিটা এটা কিন্তু ঝরে যাবে এবং এটা খেতে ভালো লাগবে। আর টমেটো কিন্তু 2 ধরনের ভর্তা করা যায়, এক হচ্ছে হাত দিয়ে ভালো মতো চটকে একদম পানি বের করে ফেলে লিকুইডের মতো হয়, যেটা কিনা আপনি ইনস্ট্যান্ট খেতে পারবেন, পরবর্তীতে কিন্তু আর সেভাবে খাওয়া যায় না, কারণ পানি উঠে যায় এবং খেতে ততটা ভালো লাগে না। আর আরেকটা হচ্ছে এইভাবে জাস্ট আলতো করে আপনি মশলাটাকে ভালো মতো মিশাবেন, কিন্তু টমেটোটা দেওয়ার পরে কষাবেন না। তো এই তো আজকের মতো আমার এই ছোট সিম্পল ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।